অলরাইট, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে হয়তোবা ভেবে নিয়েছেন যে আপনাদেরও অটো পাস বা পদোন্নতি হবে কিনা। জানি না আপনাদের পদোন্নতি হবে কিনা, তবে আমি আপনাদেরকে নিউরনের পদোন্নতি কিরকম করে করা যায়, ব্রেনটাকে কিভাবে চালু রাখা যায়, সকল ইন্দ্রিয়গুলো যাতে একসাথে কাজ করে সেই চেষ্টাটাই করে যাচ্ছি। গত দু ক্লাসে আপনাদেরকে চেষ্টা করেছি শোনানোর মারমারগুলো শুনতে কেমন লাগে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভেন্ট্রিকুলার সিস্টলের ক্ষেত্রে আমরা জানি প্যানসিস্টোলিক মারমার, মিড ডায়াস্টোলিক মারমার, লেট সিস্টোলিক মারমার, বিভিন্ন মারমারের নাম জানি এবং বিভিন্ন ডিজিজের নাম জানি, মাইটার রিগার্জিটেশন, ট্রাইকাস্টিক রিগার্জিটেশন, ভিএসডি, এএসপিএস, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এখন কোশ্চেনটা হচ্ছে এই ডিজিজগুলোতে কিভাবে এই মারমারগুলো ডেভেলপ করে। এখন আমি সাউন্ড শুনলাম কিন্তু প্যাথোফিজিওলজি বুঝলাম না, তাহলে কিন্তু আলটিমেট লাভ নাই। সো লেটস টুডে আমরা শিখে আসবো ভেন্ট্রিকুলার সিস্টেমের মারমারে কোন কোন ডিজিজ ইনভলভ হয় এবং কিভাবে ইনভলভ হয়। সো লেটস গো অ্যাবাউট দ্য ভেন্ট্রিকুলার সিস্টেম মারমার। রাইট, তাহলে আমরা শুরু করছি মারমার কাকে বলে। মারমার কাকে বলে আমরা জানি এটা একটা অ্যাবনর্মাল হার্ট সাউন্ড। দুই রকম হতে পারে, একটি হচ্ছে সিস্টল এবং অপরটি হচ্ছে ডায়াস্টোলে। সো সিস্টলে যখন যে মারমারটি পাই সেটিকে আমরা বলছি ভেন্ট্রিকুলার সিস্টল, এবং ডায়াস্টোলে যে মারমারটি থাকে সেটিকে আমরা বলি ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। এখন ভেন্ট্রিকুলার সিস্টলে কিভাবে মারমারটা হয় মনে রাখতে হবে। ভেন্ট্রিকুলার সিস্টলে যখন প্রবলেম হয়, সো ভেন্ট্রিকুলার সিস্টলে কি টাইপ অফ প্রবলেম হতে পারে। ভেন্ট্রিকুলার সিস্টলে আমরা জানি যে নর্মালি কি হয়, যদি মাইট্রাল ভালভ নর্মালি কিন্তু কি হয়, ক্লোজ হয়ে যায়, এবং ট্রাইকাস্পিড ভালভ কি হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। কারণটি হচ্ছে ভেন্ট্রিকুলার সিস্টলের সময় কি হচ্ছে যে ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করছে, এবং ভেন্ট্রিকল কন্ট্রাকশন করে ব্লাডটিকে কি করছে, ব্লাডটিকে আইদার অ্যাওর্টাতে অথবা পালমোনারির দিকে কিন্তু দিয়ে দিচ্ছে। সো এই সময় এই জন্য তারা কি করে, মাইট্রাল ভালভ এবং ট্রাইকাস্পিড ভালভটাকে ক্লোজ রাখে। কারণ মাইট্রাল ভালভ এবং ট্রাইকাস্পিড ভালভ যদি ক্লোজ না থাকে তাহলে ব্লাডটা কি হচ্ছে, উল্টো পথে আসার সম্ভাবনা থাকে, দ্যাট মিনস রিগার্জিটেশন হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং নর্মালি ডিউরিং দ্য টাইম অফ দ্য ভেন্ট্রিকুলার সিস্টলের সময় মাইট্রাল ভালভ এবং ট্রাইকাস্পিড ভালভটি ক্লোজ থাকে, অপরদিকে অ্যাওর্টিক ভালভ এবং পালমোনারি ভালভটি কি থাকে, ওপেন থাকে। কিন্তু ভেন্ট্রিকুলার সিস্টলের সময় যদি প্রবলেম হয়, দ্যাট মিনস ক্লোজ ভালভগুলো যদি ওপেন হয়ে যায় অথবা ওপেন ভালভগুলো যদি ক্লোজ হয়ে যায়, তখন যে মারমারটি দেখা যায় ভেন্ট্রিকুলার সিস্টলে সেটাকে আমরা বলছি ভেন্ট্রিকুলার সিস্টল মারমার। সো যদি দেখা যায় যে মাইট্রাল ভালভটি ক্লোজ আছে এবং ট্রাইকাস্পিড ভালভটি ক্লোজ আছে, কোনো প্রবলেম নাই, কিন্তু কোনো কারণে যদি মাইট্রাল ভালভটি ওপেন হয়ে যায় এবং ট্রাইকাস্পিড ভালভটি ওপেন হয়ে যায়, তাহলে ব্লাডগুলো কি হচ্ছে, রিগার্জিট করে, দ্যাট মিনস উল্টো পথে যায়। সো মাইট্রাল ভালভ এবং ট্রাইকাস্পিড ভালভ যখন এমন আচরণ করে, তারা ক্লোজ না হয়ে উল্টো দিকে ব্লাডটিকে নিয়ে যায়, রিগার্জেট করে, বমি করে, যেমন এক্সাম্পল হচ্ছে মাইট্রাল রিগার্জিটেশন এবং ট্রাইকাস্পিড রিগার্জিটেশন, এবং একই সাথে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। সো এই তিন ধরনের কন্ডিশনে কি হয় যে মাইট্রাল ভালভ, ট্রাইকাস্পিড ভালভ এবং ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টে ব্লাডটি কি হচ্ছে, রিগার্জিটেশন হচ্ছে, স্পেশালি মাইট্রাল রিগার্জিটেশন এবং ট্রাইকাস্পিড রিগার্জিটেশনে। সো মাইট্রাল রিগার্জিটেশন এবং ট্রাইকাস্পিড রিগার্জিটেশনে যখন তারা ফেলস হয়ে যাচ্ছে ক্লোজ করতে, ব্লাডটা রিগার্জিটেশন হচ্ছে, সুতরাং থ্রু আউট দ্য সিস্টলের সময় সেম ইন্টেন্সিটিতে ব্লাডটি কিন্তু কি হবে, রিগার্জিটেট হবে। এবং এই যে ব্লাডটা রিগার্জিটেট করছে ফ্রম ভেন্ট্রিকল থেকে এট্রিয়ামে এবং হোল সিস্টলে ঘটনাটি ঘটছে, সুতরাং এমআর এবং টিআর এই মারমারটাকে আমরা বলছি প্যানসিস্টোলিক মারমার। অপরদিকে ভেন্ট্রিকুলার সিস্টল ডিফেক্টে কি হয়, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট মানে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে সমস্যা আছে। তো থ্রু আউট দ্য সিস্টেমে কি হবে, লেফট ভেন্ট্রিকুলার প্রেশারটা অনেক বেড়ে যাবে, এবং লেফট ভেন্ট্রিকুলার প্রেশার বাড়ার সাথে সাথে রাইট ভেন্ট্রিকুলার দিকে ব্লাডটা চলে যাবে। সো ব্লাডটা রিগার্জিটেশন করবে ফ্রম দ্য লেফট টু রাইট। সো যেহেতু ভেন্ট্রিকুলার মাঝখানে গ্যাপ আছে, ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে ফাঁকা আছে, যেহেতু লেফট হার্ট অনেক বেশি শক্তিশালী, সো সে ব্লাডগুলোকে লেফট হার্ট থেকে রাইট হার্টে পাঠিয়ে দেবে, এবং লেফট হার্ট থেকে রাইট হার্টে সরাসরি ব্লাডটি আসার কারণে যে কন্ডিশনটা হবে সেটাকে আমরা বলি ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, and that may turn into the pansystolic murmur. So pansystolic murmur তিনটে এক্সাম্পল হচ্ছে এমআর, টিআর এবং ভিএসডি, মাইট্রাল রিগার্জিটেশন, ট্রাইকাস্পিড রিগার্জিটেশন এবং ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। সো আমরা পেয়ে গেলাম হচ্ছে প্যানসিস্টোলিক মারমার। সো ভেন্ট্রিকুলার সিস্টলের পুরো অংশটা জুড়ে থাকছে হচ্ছে প্যানসিস্টোলিক মারমার। নাও টার্ন টু দ্য মিড সিস্টোলিক মারমার। সো মিড সিস্টোলিক মারমার মানে হচ্ছে যে সিস্টলটা যখন একদম পিক অবস্থানে আছে, অর্থাৎ ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন যখন এখন সর্বোচ্চ পর্যায়ে আছে, সো এই সময় যে মারমারটা হয় সেটাকে বলছি আমরা মিড সিস্টোলিক মারমার। সো কমন কজেস ইজ আউটফ্লো অবস্ট্রাকশন। আউটফ্লো অবস্ট্রাকশন মানেটা হচ্ছে যে নর্মালি লেফট সাইডে কি হয়, যখন সিস্টল হয় অ্যাওর্টিক ভালভ ওপেন হওয়ার কথা,
সো লেফট সাইডে যখন ভেন্ট্রিকুলার সিস্টল হচ্ছে অ্যাওর্টিক ভাল্বটা ওপেন হয়ে যাওয়ার কথা। আমি আগেই বলেছি যখন যে ভালভের কাজ করার কথা সে যদি সে কাজটি না করে উল্টো কাজ করে, ভেন্ট্রিকুলার সিস্টলের সময় অ্যাওর্টিক ভালভ ক্লোজ না হয়ে ওপেন হয়ে যাওয়ার কথা, কিন্তু সে যদি ভুলক্রমে ক্লোজ হয়ে যায়, দেন দ্যাট মে টার্নস ইনটু দ্য প্রবলেম অ্যান্ড দিস ইজ দ্য প্যাথোলজিক্যাল। সো অ্যাওর্টিক ভালভ ওপেন না হয়ে যদি ক্লোজ হয়, প্যাথোলজিক্যাল এই কন্ডিশনটাকে আমরা বলছি অ্যাওর্টিক স্টেনোসিস। সো অ্যাওর্টিক স্টেনোসিসের ক্ষেত্রে কি হয়, ভেন্ট্রিকল নট ফুললি ইজেক্টেড, রাদার ওভার কন্ট্রাক্টেড। সো ভেন্ট্রিকল ট্রাই করবে ব্লাডটাকে পাস করার জন্য সে পারবে না। সো ভেন্ট্রিকল যখন ব্লাডটাকে পাস করতে পারছে না, সুতরাং আলটিমেটলি ভেন্ট্রিকলটা কিন্তু ফুল হয়ে যাচ্ছে, এবং এই যে ফুল হয়ে যাচ্ছে ভেন্ট্রিকলটা, এবং এই ভেন্ট্রিকল ফুল হয়ে কিন্তু যে মারমারটা ডেভেলপ করছে, এই মারমারটাকে বলা হচ্ছে মিড সিস্টোলিক মারমার। এক্সাম্পল হচ্ছে যে অ্যাওর্টিক স্টেনোসিস। আরেকটি এক্সাম্পল হচ্ছে হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি। এই হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি অবস্ট্রাকশন হয়ে যায়, যার কারণে ব্লাডটা ঠিকঠাক মতো অ্যাওর্টাতে পৌঁছাতে পারে না, সার্কুলেশনে যেতে পারে না, যার কারণে কি হচ্ছে যে ব্লাডটা কিন্তু রেডিয়েটস করছে নেকে ক্যারোটিড রিজন অফ দ্য রাইট সাইডে। সো হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথির ক্ষেত্রেও আমরা কি করতে পারি, আমরা মিড সিস্টোলিক মারমার পেয়ে যাই। অপরদিকে যদি রাইট সাইডে আমি চিন্তা করি, লেফট সাইডে যেহেতু অ্যাওর্টিক ভালভ ক্লোজ হয়ে গেছে, সো রাইট সাইডে সিস্টোলের সময় যদি পালমোনারি ভালভ ক্লোজ হয়ে যায় ডিউরিং দ্য টাইম অফ দ্য পালমোনারি স্টেনোসিস, সো দ্যাট টাইম ডেভেলপিং অলসো দ্য মিড সিস্টোলিক মারমার। বিকজ একদম মিড সিস্টোলের সময় কিন্তু আলটিমেটলি যখন ব্লাডটা পিক আওয়ার যে সে পালমোনারি ভালভ বা অ্যাওর্টিক ভালভ দিয়ে সে সার্কুলেশনে চলে যাবে, এই সময় যখন বাধাটা হয়ে যাচ্ছে, এই সময় যখন একটা অবস্ট্রাকশন হয়ে যাচ্ছে, খুব জরুরি কাজের সময় যখন আপনি যেতে পারছেন না, আপনি রিক্সা পাচ্ছেন না, অটো পাচ্ছেন না, সো আলটিমেটলি কি হচ্ছে, ডেভেলপ করছে হচ্ছে মারমার লাইক পালমোনারি স্টেনোসিস এবং অ্যাওর্টিক স্টেনোসিস, অ্যান্ড ইট ডিলস উইথ দ্য মিড সিস্টোলিক মারমার। এবং আমরা একটা কনজেনিটাল অ্যানোমালিস জানি, ফেলোস্টেটালজি, টফ। সো টফে একটা পার্ট হচ্ছে পালমোনারি স্টেনোসিস, অ্যান্ড দ্যাট মে ডেভেলপিং অ্যাবাউট দ্য মিড সিস্টোলিক মারমার। আরেকটি মারমার আছে, সেটাকে বলা হয় লেট সিস্টোলিক মারমার, একদম সিস্টোলের শেষে এটি হয়। এক্সাম্পল হচ্ছে মাইটাল ভাব পোলাপস। অর্থাৎ কখনো যদি মাইটাল ভাবটি পোলাপস হয়ে যায়, মাইটাল ভাব বালজেস টু মাস, অর্থাৎ শেষের দিকে মাইটাল ভাব কি হয়ে যাচ্ছে, বালজেস করছে, এবং সে উপরের দিকে তার লেফট অ্যাট্রিয়াম আছে, সেখানে সে কানেক্টেড করছে, তার সাথে একটা ক্যাভিটি তৈরি করছে, ক্যাভিটি তৈরি করে আলটিমেটলি সে ডেভেলপ করছে হচ্ছে লেট সিস্টোলিক মারমার। সো উই গেট অ্যাবাউট দ্য মিড সিস্টোলিক মারমার, লেট সিস্টোলিক মারমার অ্যান্ড দ্য প্যান সিস্টোলিক মারমার। সো যদি আমরা দেখি যে দুটো টার্ম, একটা হচ্ছে সিস্টোলিক ক্লিকস। এখন সিস্টোলিক ক্লিকস বলতে কি বুঝি আমরা, দেখেন সিস্টোলিক ক্লিক আবার দু ধরনের আছে, একটা হচ্ছে আর্লি সিস্টোলিক ক্লিক এবং মিড সিস্টোলিক ক্লিক। মনে রাখতে হবে ক্লিকটা হচ্ছে নর্মালি ভালভ যখন ওপেন হয় দেয়ার ইজ নট প্রডিউস এনিথিং সাউন্ড। এখন আফটার ফার্স্ট সাউন্ডের পর যখন অ্যাওর্টিক ভালভ এবং পালমোনারি ভালভ ওপেন হবে এবং এই সময় যখন সে সাউন্ড প্রডিউস করবে, সেটিকে আমরা বলছি আর্লি সিস্টোলিক ক্লিকস। নর্মালি কোনো ভালভ যখন ওপেন হয় সে কখনোই সাউন্ড প্রডিউস করে না, বাট অ্যাওর্টিক ভালভ এবং পালমোনারি ভালভ যখন ওপেন হয়ে যাচ্ছে অ্যান্ড দে প্রডিউস দ্য সাউন্ড, অ্যান্ড দিস সাউন্ড ইজ কল হচ্ছে আর্লি সিস্টোলিক ক্লিকস। এক্সাম্পল হচ্ছে অ্যাওর্টিক ভালভ ক্যালসিফাইড এবং পালমোনারি ভালভ যদি ক্যালসিফাইড হয়ে যায়। নাও টার্ন ইনটু দ্য মিড সিস্টোলিক ক্লিকস। মিড সিস্টোলিক ক্লিক হচ্ছে মাইটাল ভালভ যদি পোলাপস হয়ে যায় তাহলে একটা সাউন্ড পাওয়া যায়, এবং এই সাউন্ডটাকে আমরা বলছি মিড সিস্টোলিক ক্লিক, এবং এই মিড সিস্টোলিক ক্লিকের পরই কিন্তু আমরা পাবো লেট সিস্টোলিক মারমার। সুতরাং আমরা এখন পর্যন্ত 7 ধরনের সাউন্ড পেয়েছি, একটা ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, আর্লি অ্যান্ড মিড সিস্টোলিক ক্লিকস, দেন এম দ্যাট মিন মিড সিস্টোলিক মারমার, দেন প্যান সিস্টোলিক মারমার, অ্যান্ড দেন হচ্ছে ইন সিস্টোলিক মারমার। সো আমরা যদি একটু ফিগার আউট করে দিই আমরা দেখতে পারবো যে প্রথমে আমরা চেষ্টা করেছি যে প্যান সিস্টোলিক মারমার দেখাতে, ট্রাইকাসপিডিক এজিটেশন, মাইটাল এজিটেশন অ্যান্ড ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, তারা পুরোটা সময় আপনারা অসকালটেশন করলে এই মারমারটি পেয়ে যেতে পারেন। কারণ মাইটাল এবং ট্রাইকাসপিড তারা হচ্ছে যে কি হচ্ছে, তারা তখন খোলার কথা না, তারা অলরেডি খুলে গেছে এবং আলটিমেটলি তারা রিগাজিট করে ফেলেছে। অপরদিকে দেখা যাচ্ছে যে মিড সিস্টোলিকের সময় যখন বাধা প্রদান করেছে, পালমোনারি এবং অ্যাওর্টিকের খোলার কথা তারা বন্ধ হয়ে গেছে, পালমোনারি স্টেনোসিস এবং অ্যাওর্টিক স্টেনোসিস, তার সাথে হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি এবং ফ্যালোটেটালজিস। এবং যেহেতু তারা যখন ওপেন হয়ে যাচ্ছে, তারা একটা বার্তা দিচ্ছে যে আমরা ওপেন হচ্ছি, আমাদের শব্দটা তোমরা রেকর্ড করে রাখো। তো ডেভেলপিং দ্য আর্লি সিস্টোলিক ক্লিকস এবং অ্যাজ ওয়েল অ্যাজ দ্য মিড সিস্টোলিক ক্লিকস। এবং ভেরি ফাইনালি আমরা পাচ্ছি যে মিড সিস্টোলিক ক্লিকের পর সে একটা মারমার আমি তৈরি করছি, এবং দিস ইজ কল দ্য লেট সিস্টোলিক মারমার, ফর এক্সাম্পল ইজ ভাইটাল ভালভ পোলাপস। তো দিস ইজ অল অ্যাবাউট দ্য সিস্টোলিক মারমার। নেক্সট ক্লাসে আমরা ডায়াস্টোলিক মারমার নিয়ে ক্লাস করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।